তখন থেকে আমাদের অ্যাটলিস্ট এই পর্যন্ত 150-এর উপরে যুবক স্বাবলম্বী হয়েছে। তো আমরা এতদিন কার্যক্রম করছি অফলাইনে। অফলাইনটি হচ্ছে কি, সেটি হচ্ছে তাদেরকে আমরা গেট টুগেদার সার্ভিস করছি, তারা আমাদের দোকানে আসছে, ট্রেনিং সেন্টারে আসছে, সার্ভিস দিচ্ছি। এখন আমরা চিন্তা করলাম প্রযুক্তির যে ধারাবাহিকতায় সেখানে অনলাইন বেসিক তাদেরকে সলিউশন দেওয়ার প্রয়োজন আছে বলে আমরা মনে করছি। তো সেটিকে সামনে রেখেই আমরা এই ইউটিউবে ভিডিও ডকুমেন্টারি তৈরি করছি। তো আজকে আমরা যেই ভিডিওটি দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে একটি J5 প্রাইম মোবাইল ফোন। এই মোবাইলটি মূলত চার্জিং পিন প্রবলেম, কিন্তু চার্জিং পিন প্রবলেম হলেও ফোনটা প্রায় খুলতে হবে। দেখুন এই ফোনটি বাইরে কোথাও স্ক্রু নাই, এই ব্যাকপার্টটি বিল্ডিং এটি খুলতে পারবেন না আপনি, এদিকে অপরদিকে ডিসপ্লে এলসিডি। তো সেক্ষেত্রে আপনি কীভাবে ফোনটি খুলবেন? আপনি তো টান দিয়ে খুলতে পারবেন না, এটা খোলা একটা ক্লু আছে। তা আমাদের যারা স্বাবলম্বী রয়েছে তাদের জন্য এই ভিডিও ডকুমেন্টারিটি বানানো, তারা যাতে এই ভিডিওটি দেখে একটি ফোন সে অনায়াসে খুলতে পারে, বিশেষ করে চার্জিংয়ের কাজ সে করতে পারবে, কিন্তু এই ডিসপ্লেটি তার জন্য খোলা একটু ক্রিটিক্যাল হবে। তো সেটি আজকে আমরা দেখাবো কীভাবে এই ডিসপ্লেটি আমরা এখান থেকে সুন্দরভাবে অক্ষত অবস্থায় আলাদা করতে পারি। এটি করতে আমাদের কিছু ডিভাইসের প্রয়োজন আছে। তার মধ্যে 1 নাম্বার হচ্ছে এটা ব্লুয়ার। এটা হচ্ছে হট ব্লুয়ার, এটা থেকে গরম হিট বের হয়, তবে এই হিটটা এই ডিসপ্লের জন্য খুলতে সহায়তা করবে, ক্ষতিগ্রস্ত হবে না। আবার অতিরিক্ত যদি আপনি হিট দেন সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে হচ্ছে ওপেনার। এটি যে আশেপাশে যে ঘাম থাকবে সেই ঘামগুলো খোলার জন্য ওপেনার আপনাকে সহযোগিতা করবে। তারপর রয়েছে এটি হচ্ছে অকটেন। আপনি অকটেন ইউজ করতে পারেন, কেরোসিন তেল ইউজ করতে পারেন, চাইলে থিনারও ইউজ করতে পারেন। এটির সাহায্যে আমরা ওখানে দেওয়ার চেষ্টা করবো এবং দিলে ঘামটি নরম হয়ে যাবে। এরপর হচ্ছে এক্সরে কার্ড। ডিসপ্লেটির ভিতরে এক ধরনের ঘাম থাকে, সেটি খোলার জন্য বা ছুটার জন্য এক্সরে কার্ড সহযোগিতা করবে। তো আমরা শুরু করছি। প্রথমে আমরা ব্লুয়ারটি হাতে নিলাম, এটি হিট দেওয়া শুরু করলাম। দেখুন আমরা হিট দিচ্ছি, আপনাকে কিন্তু আস্তে আস্তে হিট দিতে হবে। খেয়াল রাখতে হবে এটি ডিসপ্লে যে ভিতরে কার্বন রয়েছে, এলইডি রয়েছে, অতিরিক্ত হিট দিলে এটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা এইভাবে এটাকে হিট দিলাম, এখন আমরা এটা রেখে দিলাম। এখন আমরা এর পাশে আস্তে আস্তে এই অকটেনটি দিব, কারণ ডিসপ্লেটি আমাদের আলাদা আলাদা করতে হলে অকটেন দিতে হবে এখানে। এই কেন দিচ্ছি অকটেনটি আমরা এই ওপেনার দিয়ে, কারণ ঘাম কাটার জন্য এটা খুব ভালো উপকার, ভালো কাজ করবে এটি, সেই জন্য। তবে একটা জিনিস মনে রাখতে হবে, খুব সতর্ক থাকতে হবে, কারণ অনেক সেন্সিটিভ জিনিস, এটা জোরাজোরি করা যাবে না, চাপাচাপি করা যাবে না। এবার এটি আমরা খোলার চেষ্টা করব। এভাবে আস্তে আস্তে করে আপনাকে একটু ফাঁক করতে হবে। এভাবে ফাঁক করতে হবে আস্তে আস্তে, কারণ ভিতরে ফিটিং করা অরিজিনাল ঘাম রয়েছে। এখন আমরা দেখবো যে ঘামটা খুলছে কিনা। দেখুন আমাদের কিন্তু ঘামটা খুলছে আস্তে আস্তে, একটু ফাঁক হয়েছে, দেখা যাচ্ছে কি একটু ফাঁক হয়েছে। দেখুন এবার আমরা এটার মধ্যে এই ওপেনারটা ঢুকিয়ে দিব, ঢুকিয়ে দিয়ে এক্সরে কার্ডটা দিক দিয়ে দিব। আমরা এক্সরে কার্ড দিয়ে আমরা আলতো করে আস্তে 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 ঢুকাবো। আবার একটু আমরা দিয়ে দিব। মনে রাখতে হবে এই ডিসপ্লের যে কানেক্টরটি রয়েছে পিসি বোর্ডের সাথে, সেটি কিন্তু এই জায়গায় নিচে বরাবর আছে, কাজে এই জায়গাটা খুব সেন্সিটিভ। হ্যাঁ, বা আপনি অনলাইনে সাহায্য নিতে পারেন, সেক্ষেত্রে অনলাইন আপনাকে সাহায্য করবে। দেখুন কয়েকটা ফাঁক হয়েছে, আমরা এবার আস্তে আস্তে তোলার চেষ্টা করব।